পাবেন আপনার অ্যালুমিনিয়াম পাকা, যে মরিচা পড়বে না। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি পাক কোম্পানির ফ্যান নিয়ে আসলাম। আর পাকিস্তান বলতেই কিন্তু একটা কোম্পানির নাম চলে আসে, কিন্তু পাক কোম্পানি। তো পাক কোম্পানির মধ্যে রাজকীয় একটা পাকিস্তানি পাক ফ্যান নিয়ে আসলাম। দেখেন, আজব এক রাজকীয় সিলিং ফ্যান, আর খুবই চমৎকার। আর ইন্টেরিয়র ডিজাইনটা দেখলে চোখের বাহানা থেকে মধুর থেকে শুরু করে সব চলে আসবে। কফি কালারের মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান। কোম্পানির নাম হচ্ছে, দেখেন ভিউয়ার্স, পাক কোম্পানি, মেড ইন পাকিস্তান। পাক কোম্পানি, মেড ইন পাক। আর সবচেয়ে ইন্টেরিয়র ডিজাইনটা দেখতে হবে 2023-এর রাজকীয় সিলিং ফ্যান, যেটাকে বলে 5 পাকার মধ্যে। দেখেন, এতদিন কিন্তু আমরা ব্ল্যাক, অফ হোয়াইট সব কালারই কিন্তু ইউজ করছি। তো কফি কালারের মধ্যে কিন্তু অফ হোয়াইট কালারটা সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান। দেখেন, খুবই চমৎকার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে জং ধরিবে না, মরিচা পড়বে না। অ্যান্ড আজকে আরেকটা জিনিস হচ্ছে সাউন্ডলেস সিলিং ফ্যান। তো আজকে আমি বিস্তারিত সব কিছু বলে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এই যে পাক কোম্পানি ম্যাজিস্ট্রেট সিলিং ফ্যান, মডেলটা হচ্ছে ম্যাজিস্ট্রেট সিলিং ফ্যান অ্যান্ড সাউন্ডলেস, যেটাকে বলে সাউন্ডলেস। অ্যান্ড বডিটা পাবেন নিচে স্টিল মেটাল বডি। তারপরে যে পাখাটা পাবেন হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে জং ধরবে না, মরিচা পড়বে না। অ্যান্ড এটা হচ্ছে 56 ইঞ্চি। দেখেন ভিউয়ার্স, 56 ইঞ্চি, কত কালার কিন্তু আপনার দুইটা কালার, একটা অ্যাশ কালার, একটা কফি কালার। তো পাখার মধ্যে ফুল পাখা পাবেন অ্যালুমিনিয়াম। আর সবচেয়ে বড় কথা এনার্জি সেভিং ফ্যান, মানে সাউন্ডলেস, যেটাকে বলে পাকিস্তানি ফ্যানের মধ্যে কিন্তু পাক কোম্পানি নাম্বার 1 ব্র্যান্ড। আর একটা নামটা পাকিস্তানি জগতে কিন্তু পাকিস্তানি পাক বলতে একটা কোম্পানি, যে মেড ইন পাকিস্তান। আর এই যে মেড ইন পাকিস্তান দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, এই যে মেড ইন পাকিস্তান, এই যে পাক কোম্পানি, দেখেন পাক কোম্পানি, আর এই যে ম্যাজিস্ট্রেট সিলিং ফ্যান। তো এটার একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এনার্জি সেভিং, তারপর হচ্ছে সাউন্ডলেস ফ্যান। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে 75 বছর ধরে কিন্তু একটা প্রতিষ্ঠানটা চলতেছে, যে ব্র্যান্ডের নাম ব্র্যান্ডের পাক কোম্পানি। তো আজকে আমি যে ফ্যানটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, অ্যান্ড আজকে কিন্তু এটার সাথে কি পাবেন সেটাও দেখাই দিব। আজকে আরেকটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমি চালিয়ে দেখাবো যে সাউন্ডলেস, যে সুনীল ভাই বলছে সাউন্ডলেস কিনা, সেটা আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে আজকে চেক করে দেবো। আর সবচেয়ে দেখেন ইন্টেরিয়র ডিজাইনের কাজটা দেখেন, সবচেয়ে বড় কাজটা দেখলে সবচেয়ে চমৎকার, মানে বাসার মধ্যে যাদের ইন্টেরিয়র ডিজাইন থাকে সেক্ষেত্রে খুবই চমৎকার একটা ফ্যান লাগবে। দেখেন, আর এটার সাইডের যে কাজটা দেখেন খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স, মানে আজব রাজকীয় সিলিং ফ্যান। তো আমি এটা অরিজিনাল কীভাবে চিনবেন সেটা দেখে, যে সাথে কী পাবেন। তো এটার সাথে পাবেন দুইটা ক্যানাপি পাবেন, যেমন আমি একটা ক্যানাপি লাগিয়ে রাখছি, সেক্ষেত্রে দুইটা ক্যানাপি পাবেন। তারপরে যে এটা রড স্টিকটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে যে সিরাপিনটা পেয়ে যাবেন। অ্যান্ড আজকে আমি একটা জিনিস, যে সুনীল ভাই বলতে চাই অ্যালুমিনিয়াম না স্টিল, টিনের পাকা না অ্যালুমিনিয়াম পাকা, সেটা কিন্তু আমি আজকে আপনাদেরকে চেক করার জন্য কিন্তু আমি ফুল চমকমটা নিয়ে আসলাম, যে ফুল পাকা আপনার অ্যালুমিনিয়াম পাকা। তো এটা অরিজিনাল কীভাবে চিনবেন, আমি একটা জিনিস আপনার দেখেছি। দেখেন, প্রত্যেকটা জায়গায় খোদাই করা লেখা থাকবে যে পাক কোম্পানি। দেখেন, পাক কোম্পানির জায়গায় খোদাই করা লেখা। তারপরে হচ্ছে আপনার 99% কপার খোদাই করে লেখা। তারপর হচ্ছে 2023-এর প্রোডাক্ট, যে 2000 সুনীল ভাই কি 2022-এর প্রোডাক্ট বলুন না, 2023-এর প্রোডাক্ট, সেটা কথা। অ্যান্ড কত RPM থেকে শুরু করে আমি সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, খোদাই করে লেখা থাকবে। আর এই যে পাক কোম্পানি, মেড ইন পাকিস্তান, আর এটা কত RPM থেকে চলবে আমি সেটা আপনাদের, এই যে 1400 mm, মানে 56 ইঞ্চি, তারপর মাত্র 80 ওয়াট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে 330 RPM-এর সিলিং ফ্যান অ্যান্ড মেড ইন পাকিস্তান। প্রত্যেকটা জায়গায় কিন্তু অরিজিনাল কীভাবে চিনবে সেটা আপনাদের 99% কভার 2023, তারপর পাক কোম্পানি খোদাই করা, অ্যান্ড কত RPM থেকে শুরু করে সব কিছু লেখা থাকবে, অ্যান্ড মেড ইন পাকিস্তান। আর ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুবই চমৎকার একটা ফ্যান। আর কফি কালারের মধ্যে কিন্তু খুবই রাজকীয় সিলিং ফ্যানের মধ্যে দেখেন পাক কোম্পানি ম্যাজিস্ট্রেট মডেলটা 2023-এর মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান। তো সাথে কী পাবেন সেটাই বলে দিচ্ছি। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে অরিজিনাল কীভাবে চিনবেন আমি সেটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যে পাখাতে কোনো দিন জং ধরিবে না অ্যান্ড মরিচা পড়বে না। আর দেখেন ডিজাইনটার সবচেয়ে বড় কথা, আমার 2023-এর মধ্যে আমার নিজেরই মনে যাচ্ছে যে একটা ফ্যান নিয়ে থাকি, যে রাজকীয় সিলিং ফ্যান। আর ডিজাইনটা, আর আরেকটা জিনিস হচ্ছে নাটটা, বডিগুলো দেখেন, প্রত্যেকটা নাটে আপনার একটা অন্যান্য পাখার মধ্যে কিন্তু 2টা নাট থাকে। তো পাক কোম্পানি কিন্তু এই প্রথম কিন্তু 3টা নাট নিয়ে, 3টা নাটের মধ্যে কিন্তু অ্যালুমিনিয়াম পাখাটা দেখেন কতটা। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখে হতে চান, তা আমাদের সময় শিখে আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412।
412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে সেই সাথে অ্যান্ড প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে, সেই সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর সবচেয়ে করা হচ্ছে এটা কিন্তু ফুললি কিন্তু আপনার মেটাল। অনেকে বলতে পারবেন যে ভাই সুনীল ভাই এটা কি কাঠে, আপনি কি প্লাস্টিকের কিন্তু দেখেছেন, এটা কিন্তু ফুল মেটাল। আর পাখাটা কিন্তু হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম পাখা, আর বডিটা হচ্ছে 99% কপার উইথ গ্যারান্টি, যেটা মোটর। আর আরেকটা যদি এবার সাথে কী কী পাবেন সেটা তো বলে দিলাম। অ্যান্ড এটা ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি সার্ভিসিং দেবে। অবশ্যই পাকিস্তানি ফ্যানের জগতে যদি পাকিস্তানি ফ্যান যদি কিনতে চান, প্রত্যেকটা জায়গায় কিন্তু খোদাই করে লেখা থাকবে, অ্যান্ড প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু 20 বছরের ওয়ারেন্টি কার্ড একটা করবে। যখন অরিজিনালি ফ্যান পাকিস্তানি ফ্যানগুলো হয় সেক্ষেত্রে কিন্তু অরিজিনাল একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। তো আমার থেকে নেন আর যার থেকে নেন প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু একটা করে ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন। আর মডেল নাম্বার হচ্ছে ম্যাজিস্ট্রেট অ্যান্ড 99% কভার সবচেয়ে। আর আরেকটা হচ্ছে বাতাসের স্মুথনেসকে আমি আপনাদেরকে দেখাই দেবো যে তীব্র বাতাস অ্যান্ড সাউন্ডলেস সিলিং ফ্যান। আর আজকে এখন স্পিডটা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি যে ফ্যানের তীব্র স্পিডটা দেখেন ভিউয়ার্স কতটা রাজকীয় সিলিং ফ্যান। আর মডেল নাম্বার হচ্ছে ম্যাজিস্ট্রেট, দেখেন ম্যাজিস্ট্রেট পাক কোম্পানি, খুবই চমৎকার একটা রাজকীয় সিলিং ফ্যান। আর পাকের কোম্পানি দেখেন, আমি স্পিডটা আপনাদেরকে দেখা দিচ্ছি যে কতটা স্পিডে ফ্যানটা চলবে। দেখেন বেশ তীব্র বাতাস, মানে সাউন্ডলেস। আমি কিন্তু অনেক কাছে নিয়ে দেখছি, মানে কাছে নিয়ে ভিডিওটা করছি যে আপনাদের সুবিধাকে যে কোনো শব্দ হবে কিনা, সেই জন্য আপনাদের জন্য দেখতেছি যে কোনো শব্দ হয় কিনা সেটা আপনাকে মানে আপনারা শোনার জন্য আমি দিচ্ছি। এটা দেখেন কোনো শব্দ না, 100% কপার আউট গ্যারান্টির মোটর। আর দেখবেন কোনো শব্দ হবে না সিলিং ফ্যানটা, খুবই রাজকীয় একটা সিলিং ফ্যান। বাতাসটা স্মুথ পাবেন আপনার, ঠান্ডা বাতাস, যেটা অ্যালুমিনিয়ামের পাকার কারণে কিন্তু বাতাসটা স্মুথ ঠান্ডা পাবেন। আর দেখতে রাজকীয় সিলিং ফ্যান, দেখেন খুবই চমৎকার একটা ফ্যান লাগবে। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ঘুরলে কতটা রাজকীয় সিলিং ফ্যান লাগে, দেখেন ভিউয়ার্স। আর মানে ডিজাইনটার কারণে কিন্তু ফ্যানটা খুবই চমৎকার একটা ফ্যান লাগে। এই যে দেখেন ডিজাইনের কফি কালারের কারণে কিন্তু যারা বাড়িতে ইন্টেরিয়র ডিজাইন করেন তাদের জন্য কিন্তু এই ফ্যানটা 2023-এর মধ্যে রাজকীয় একটা সিলিং ফ্যান নিতে পারেন। খুবই চমৎকার একটা রাজকীয় সিলিং ফ্যান। আর যখন কালারটা দেখেন আপনি যখন ঘুরবে, মানে এটা লুকিংটা দেখবেন যে লুকিংটা কতটা সুন্দর একটা রাজকীয় সিলিং ফ্যান। দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার। যখন মানে এই ফ্যানটা দেখবেন তখন বুঝতে পারবেন যে ফ্যানটা কতটা স্মুথ পাবে, ঠান্ডা বাতাস পাবেন। না লাগালে বুঝবেন না ফ্যানটা কতটা চমৎকার একটা রাজকীয় সিলিং ফ্যান, পাক কোম্পানি, মেড ইন পাকিস্তান। তো আমি এখন আপনাদেরকে চালিয়ে দেখলাম, এর জন্য পেতে শব্দবিহীন সিলিং ফ্যান। তো এটার সাথে কী কী পাবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। অ্যান্ড সাথে 20 বছর যে ওয়ারেন্টি, পাকিস্তানি পাক কোম্পানি, যেটা মেড ইন পাকিস্তান, আর হচ্ছে 99% কভার। তো যা যা পাবেন অ্যান্ড আমি ওয়ারেন্টি কার্ড 20 বছর সেটাও দেখাই দিচ্ছি। তো আজকে আর অ্যারেস্টটা সবচেয়ে বড় কথা, কিন্তু আমি কিন্তু আপনার ফ্যানটা চালিয়ে দেখাইছি। অ্যান্ড সাউন্ডলেস সিলিং ফ্যান যেটাকে বলা হয় পাক কোম্পানি। তো আজকে আমি একটা ধামাকা একটা প্রাইজে দেবো, মাত্র 3 দিন একটা অফার থাকবে, মাত্র 3 দিন একটা অফার থাকবে। একটা ধামাকা প্রাইজ মাত্র থাকবে 14,800 টাকা। 14,800 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনার পাক ম্যাজিস্ট্রেট পাক কোম্পানি, মেড ইন পাকিস্তান। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় কিনে দিতে চান তা আমাদের সময় কিনে দেবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে দেওয়ার নাম্বার দেবে সেই সাথে যোগাযোগ করতে পারবেন। আর প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বলবে। আর যারা ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি, বাংলাদেশের 64টা জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। পাঠাও বলেন, সুন্দরবন বলেন, রেড এক্সপ্রেস, যে কোনো কুরিয়ার মধ্যে দিয়ে থাকি। আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আগে 500 থেকে 1000 টাকা বিকাশে পেমেন্ট করেন, বাকি জায়গায় তাদের কাছে টাকা জমা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।